সালাম আলাইকুম এভরিওয়ান। আপনারা অনেকে জানতে চাইছেন, আমার ইনবক্সে অনেকে মেসেজ দিচ্ছেন যে আমি আমার R15M BS7 কি ইঞ্জিন অয়েল ইউজ করি। ইঞ্জিন অয়েল হচ্ছে এটা ইয়ামাহা হলো RS4 GP। এটার পারফরমেন্স অনেক ভালো। আর প্রত্যেকবার ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সাথে সাথে আমি একটা মোবিল ফিল্টার চেঞ্জ করি। এটা হলো R15M এর অরিজিনালটা। বাইরে অনেক রকম কপি আছে, অবশ্যই আমি আমার বাইকটা অনেক পছন্দ করি। এর জন্য আমি প্রথম থেকেই ইয়ামাহা লুব ইউজ করতেছি, একদম ব্রেকিং পিরিয়ড থেকে। প্রথম ইঞ্জিন অয়েল যেটা আমি ড্রেন দিছি 300 কিলোমিটারে, সেটা কোম্পানি স্টক ছিল, মানে বাইক কেনার সাথে সাথে যেটা দেওয়া থাকে ওইটাই ইউজ করছি। তারপরে আমি ইউজ করছি 300 কিলোর পরে RS4 GP, ওইটা ইউজ করছি 1000 কিলো। তারপরে ইউজ করলাম 1500 কিলো। হ্যাঁ, তো আমার বাইকে অলরেডি 1500 প্লাস হয়েছে সামথিং। তো আমি এখন এটা চেঞ্জ করতেছি আরেকবার। এখন এটা আমি প্রায় 2500 থেকে 3000 কিলোর মতো চালাতে পারবো।